ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সরকারি চাকরির পরীক্ষায় মেন্টাল এবিলিটি টেস্ট বা ম্যাটের গুরুত্ব বিরাট একটা বড়। অর্থাৎ আবার তোমরা এটাকে রিজনিং নামেও তোমরা শুনেছো। দেখো, মেন্টাল এবিলিটি টেস্টের ত্রিভুজ দিয়ে বেশ কিছু কি হয় রিজনিং বা ম্যাথ পড়ে। আমি সেই রিজনিংগুলো তোমাদেরকে সহজ থেকে কঠিনের দিকে ধীরে ধীরে শিখিয়ে দিচ্ছি। সময় নিয়ে ভিডিওটি দেখো। এই ধরনের একটি ত্রিভুজ দিয়ে বলে দেয়, এই ধরনের একটা ফিগার দিয়ে বলে দেয় যে এর মধ্যে কতগুলি ত্রিভুজ আছে সেটি নির্ণয় করো। দেখো, আমি তোমাকে সহজ থেকে কঠিনের দিকে শিখিয়ে দিচ্ছি, ধীরে ধীরে সময় নিয়ে দেখো। দেখে নাও যে এই ত্রিভুজটা যদি তোমায় দিয়ে দেওয়া হয় আর যদি বলা হয় এতে কটি ত্রিভুজ আছে, তোমরা সহজেই বলতে পারবে হ্যাঁ এর মধ্যে একটি ত্রিভুজ আছে। এবার ধরো এই শীর্ষবিন্দু থেকে নিচের দিকে যে ভূমি আছে এর ওপর যে কোনো একটি যদি কি হয় লাইন টানা হয়, তাহলে তোমরা এবার ভাববে যে কটা ত্রিভুজ আছে। দেখে নাও, যদি এরকম একটা লাইন টানা হয়, দেখে নাও কী হবে। আমাদের উচিত আমরা কীভাবে সহজে বার করব, আমাদের বার করবো হচ্ছে কী করব, এখানকার সিরিয়াল নম্বর দিয়ে দেবো যে এটা 1, এটা 2, অর্থাৎ টোটাল কত আছে। টোটাল বার করতে গেলে আমরা কী করব, 1 এবং 2 সংখ্যাটা যোগ করে দেবো এবং দিয়ে করে দেবো কটা আছে, 3টি ত্রিভুজ আছে। এটা হলো সহজ নিয়ম। এবার দেখো, তোমরা বলবে যে স্যার 3টি কী করে হলো। দেখো, এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ এবং সম্পূর্ণটা একটি ত্রিভুজ। তো সহজে বার করার নিয়ম হচ্ছে এই 1, 2 এরকম দিয়ে দাও, দিয়ে পরপর সিরিয়াল নম্বর দিয়ে দাও এবং কী হয় এই সিরিয়াল নম্বরগুলো যোগ করে দাও, তাহলেই সঠিক অ্যান্সার বেরিয়ে যাবে। দেখে নাও, আরেকটা আমরা প্র্যাকটিস করে নিই, তাহলে সুবিধা হবে। দেখে নাও, ধরে নাও তোমাকে এরকম একটা ফিগার দিয়ে দিয়েছে, তুমি ভেতরে কী করলে 1, 2, 3, 4, 5 এরকম ধারাবাহিকভাবে সংখ্যা দিয়ে গেলে। তাই এবার কী হবে, কটা ত্রিভুজ আছে যদি তোমায় বার করতে হয় তাহলে কী করবে, এই সংখ্যাগুলোর তুমি যোগ করে দেবে যে 1, 2, 3, 4, 5 এই সংখ্যাগুলো যোগ করলে কত হচ্ছে, দেখো 15 হচ্ছে। তাহলে এর মধ্যে 15টি কী হয়েছে, 15টি ত্রিভুজ আছে। এইটা বার করার একটা সহজ নিয়ম আছে, আসলে এটাও অঙ্কেরই একটা নিয়ম। দেখে নাও কী হবে, সহজ নিয়ম হচ্ছে যে সংখ্যাটা শেষে হলো, দেখো 1, 2, 3, 4, 5 এই ধারাবাহিক সংখ্যা যেটা শেষে হলো তার সঙ্গে তার পরবর্তী সংখ্যা 5-এর পরবর্তী সংখ্যা কত 6 ডিভাইডেড বাই 2। এইটা হচ্ছে নিয়ম, যে যে ধারাবাহিক সংখ্যাটা শেষে থাকবে তার পরবর্তী সংখ্যার সঙ্গে গুণ করে 2 দিয়ে যদি ভাগ করে দেওয়া হয়, এর ফলে যেটা বেরোবে দেখো 3 দুগুণে 6 অর্থাৎ 15টি। খেয়াল করে দেখো, এইভাবে তুমি বার করতে পারো। ওই জন্য অন্য নিয়মে দিয়ে দিয়েছি 5 গুণ 6 ডিভাইডেড বাই 2 সমান কত হলো 15টি। আর একটা ফিগার তোমাদেরকে দিচ্ছি, দেখে নাও। দেখো, এরকম একটা ফিগার দিয়ে দিয়েছে, সেখানে কি হচ্ছে তোমরা নিজের অভ্যাস করো। তো দেখে নাও কি হয়েছে, তোমার 1, 2, 3, 4, 5, 6 দেখে নিলে তোমার কটা আছে, 6টি আছে। অর্থাৎ 6-এর পরবর্তী সংখ্যা কত, 6-এর পরবর্তী সংখ্যা এখানে সিরিয়াল করলে হতো 7। আর তাদেরকে বলেছিলাম 2 দিয়ে ভাগ করে দেবে। 6 7 কত, কাটাকাটিও করতে পারো, 3 দুগুণে 6, 3 7 কত 21। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে কটা ত্রিভুজ আছে, এখানে 21টি ত্রিভুজ আছে। তাহলে আশা করছি তোমরা অনেকটা শিখে গেলে যে যদি কি হয় শীর্ষবিন্দু থেকে নিচের দিকে ভূমির দিকে লম্ব দিয়ে যতগুলো দাগ টানা থাকবে তুমি কি করবে, সেইখানে সংখ্যা বসিয়ে দেবে 1 থেকে কী হবে ধারাবাহিকভাবে। দেখো, আমি এখানে বসিয়েছি 1, 2, 3, 4, 5, 6। তা টোটাল কত হবে, টোটাল হবে 6-এর পরবর্তী সংখ্যা কত, 6-এর পরবর্তী সংখ্যা হচ্ছে 7। তাহলে 6 গুণ 7 ভাজিত 2, কাটাকাটি করে দিই, 3 দুগুণে কত 6 অর্থাৎ 3 7 21টি ত্রিভুজ আছে। এবার হলো যে এইটা তো স্যার গেল, তাহলে এখানে যে একটা লাইন দেওয়া আছে, এখানে যে একটা লাইন দেওয়া আছে, তাহলে সেটার কি হবে। হ্যাঁ, সেটাও আমি তোমাকে সহজ থেকে কঠিন নিয়মে আসি নিয়ে এর সঙ্গে কি হবে, এখানে তোমাকে শেখাবো যে এই ত্রিভুজটা গোটা ত্রিভুজটায় এই ভূমিটার উপর তো 21টা ত্রিভুজ আছে, তাহলে এই একটা আছে এই একটা আছে, তাহলে কটা ত্রিভুজ আছে। হ্যাঁ, এখানেও দুইভাবে বার করা যায়। এখানে কি হবে, এখানেও তাই করে দাও 1, 2, 3, 4, 5, 6। তাহলে সেই হিসাবে এখানেও কত হবে, এখানেও হবে 6 গুণ 7 ভাজিত 2 সমান 21টি। এখানেও তাই হবে 1, 2, 3, 4, 5, 6। তাও এখানেও কত হবে, এখানেও হবে 6 গুণ 7 ভাজিত 2 সমান 21টি। তো দেখো, তোমরা খেয়াল করে দেখো 3টে 21 বেরোচ্ছে। অর্থাৎ এটাকে সহজ নিয়মে একটা যাওয়া যেতে পারে। কি সহজ নিয়মটা এরকম হচ্ছে যে যদি কোনো ত্রিভুজ এরকম ত্রিভুজ থাকে এবং ত্রিভুজের কি হয়, ত্রিভুজের ভূমির সমান্তরাল কি হয়, কোনো লাইন টেনে দেওয়া হয়, ধরো একটা লাইন টেনে দেওয়া হলো, তাহলে কটা ত্রিভুজ আছে এতে, এইখানে গুণে নেবে কটা ভূমির সমান্তরাল রেখেছে। দেখো, এখানে আছে একটা লাইন, এই আরে ঠিক অনুভূমিকভাবে কটা লাইন আছে, একটা। আবার দেখো অনুভূমিকভাবে কটা আছে, দুটো। তাহলে এই ত্রিভুজটার মধ্যে কটা
আছে, দুটি ত্রিভুজ আছে। আবার খেয়াল করে দিত, যদি কি হয় আরেকটা লাইন টেনে দেওয়া হয় তাহলে কী হবে, তিনটি ত্রিভুজ আছে। তো এরকমভাবে আমি তোমাকে এই নিয়মটা শেখাচ্ছি, একটু পরে দাঁড়াও দেখে নাও কী হবে। 3টে 21 পেয়েছি, আমরা কি করতে পারি 3টে 21-এর যোগ করে দিতে পারি, কিংবা অন্যভাবে করতে পারি কি, একটা ভূমি দুটো দাগ আছে, ভূমির সমান্তরাল 2 দাগ, ভূমির সমান্তরাল 3 দাগ, অর্থাৎ নিচে যেটা পেয়েছি তার সঙ্গে কি করব 3 গুণ করে দিলাম, অর্থাৎ 21কে 3 দিয়ে গুণ করলে 3 একে 3, 3 দুগুণে 6, বা 3টে 21-এর যোগ করে দিল 63, অর্থাৎ এই ত্রিভুজটার মধ্যে কটা আছে, 63টা ত্রিভুজ আছে। স্যার এই নিয়মটা তো ভালো বুঝতে পারলাম না। এই নিয়মটা, হ্যাঁ এই নিয়মটা ধীরে ধীরে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও।